পুরাণ মতে দেবতা ও অসুরদের মধ্যে সংঘাত চিরকালের। তাই অমরত্ব লাভ ও আধিপত্য প্রতিষ্ঠার জন্য দেবতা ও অসুরদের মধ্যে যখন প্রবল যুদ্ধ বাঁধে, তখন দেবতারা বারংবার পরাজিত হতে থাকে অসুরদের কাছে। তার একমাত্র কারণ মৃত সঞ্জীবনী বিদ্যা, যা শুধুমাত্র জানতেন দৈত্য কুলগুরু শুক্রাচার্য। সেই বিদ্যা প্রয়োগ করে তিনি মৃত অসুরদের পুনরায় জীবিত করে তুলছিলেন বারংবার। অপরদিকে দেবতাদের সংখ্যা যখন ক্রমাগত কমে আসছে, তখন দেবরাজ ইন্দ্র দেবগুরু বৃহস্পতির পুত্র কচকে এই মহাবিদ্যা অর্জন করার জন্য পাঠান দৈত্যগুরু শুক্রাচার্যের কাছে। দেবগুরু বৃহস্পতি ও দৈত্যকুল গুরু শুক্রাচার্যের মধ্যে ছিল চিরকালের সংঘাত। কিন্তু শুক্রাচার্যের একমাত্র কন্যা দেবযানীর সহযোগিতায় কচ শুক্রাচার্যের শিষ্যত্ব গ্রহণ করতে সমর্থ হন। অতঃপর শুরু হল 1,000 বৎসর ধরে কঠোর তপস্যা। आदिदेव नमस्तुभ्यं प्रसीद मम भास्कर दिवाकर नमस्तुभ्यं त्वं सूर्यं प्रणमाम्यहम् त्वं सूर्यं प्रणमाम्यहम् त्वं सूर्यं प्रणमाम्यहम्। অপরদিকে শুক্রাচার্যের কন্যা দেবযানী কচের সৌন্দর্য, নিষ্ঠা, সাধনা ও ভক্তিতে মুগ্ধ হয়ে তার মন প্রাণ সমর্পণ করেন কচের প্রতি। আমার কার কথা সে যায় শুনে
আমারও প্রাণ সুরের বাঁধনে। এইভাবেই কেটে যায় 1,000 বৎসর। কচের কঠোর সাধনার সমাপ্তি হয়। মৃত সঞ্জীবনীর মতো মহা দুর্লভ বিদ্যা আজ তিনি অর্জন করেছেন। অপরদিকে দেবযানী কচের প্রতি তার গভীর প্রেম ব্যক্ত করতে ব্যাকুল হয়ে ওঠেন। পুষ্পবন থেকে পুষ্প চয়ন করে সযত্নে মালা গেঁথে তিনি অপেক্ষা করেন কচের। পিতার আশীর্বাদ মাথায় নিয়ে কচের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে নতুন জীবনের স্বপ্নে তিনি বিভোর হয়ে পড়েন। দেবলোকে দাস করিবে প্রয়াণ, আজি গুরু গৃহবাস সমাপ্ত আমার। আশীর্বাদ করো মোরে, যে বিদ্যা শিখিনু তাহা চিরদিন ধরে অন্তরে জাজ্জল্য থাকে উজ্জ্বল রতন। সুমেরু শিখর শিরে সূর্যের মতন অক্ষয় কিরণ। মনোরথ পুরিয়াছে, পেয়েছ দুর্লভ বিদ্যা আচার্যের কাছে। সহস্র বর্ষের তব দুঃসাধ্য সাধনা সিদ্ধ আজি। আর কিছু নাহি কি কামনা? ভেবে দেখো,
ভেবে দেখো মনে মনে। না, আর কিছু নাই। কিছু নাই? তবু তবু আরবার দেখো চাহি। অবগাহী হৃদয়ের সীমান্ত অবধি করহ সন্ধান। অন্তরের প্রান্তে যদি কোনো বাঞ্ছা থাকে, কুশের অঙ্কুর সম, ক্ষুদ্র, দৃষ্টি অগোচর, তবু তীক্ষ্ণতম। আজি পূর্ণ কৃতার্থ জীবন, কোনো ঠাঁই মোর মাঝে, কোনো দৈন্য, কোনো শূন্য নাই সুলক্ষণে। তুমি সুখী ত্রিজগৎ মাঝে। যাও যাও তবে ইন্দ্রলোকে, আপনার কাজে উচ্চশিরে গৌরব বহিয়া। স্বর্গপুরে উঠিবে আনন্দ ধ্বনি, মনোহর সুরে বাজিবে মঙ্গল শঙ্খ। সুরঙ্গনাগণ করিবে তোমার শিরে পুষ্প বরিশন, সত্য ছিন্ন নন্দনের মন্দার মঞ্জরি। স্বর্গপথে কলকণ্ঠে অপ্সরী কিন্নরী দিবে হুলধ্বনি। আহা আহা বিপ্র, বহু ক্লেশে কেটেছে তোমার দিন, বিজনে বিদেশে সুকঠোর অধ্যয়নে। নাহি ছিল কেহ স্মরণ করায় দিতে সুখময় গেহ, নিবারিতে প্রবাস বেদনা। অতিথিরে যথাসাধ্য পুজিয়াছি দরিদ্র কুটিরে, যাহা ছিল দিয়ে। তাই বলে স্বর্গ সুখ কোথা পাব, কোথা হেথা অনিন্দিত মুখ সুরল অলনার? সখা, বড় আশা করি মনে, আতিথ্যের অপরাধ রবে না স্মরণে, ফিরে গিয়ে সুখলোকে। সুকল্যাণ হাসে প্রসন্ন বিদায় আজি দিতে হবে দাসে। হাসি হাসি, হায় সখা, এ তো স্বর্গপুরী নয়। পুষ্পে কীট সমহেথা তৃষ্ণা জেগে রয় মর্ম মাঝে। বাঞ্ছা ঘুরে বাঞ্ছিতে ঘিরে, লাঞ্ছিত ভ্রমর যথা বারংবার ফিরে মুদ্রিত পদ্মের কাছে। হেথা সুখ গেলে স্মৃতি একাকিনী বসে দীর্ঘশ্বাস ফেলে শূন্য গৃহে। হেথায় সুলভ নহে হাসি। যাও যাও বন্ধু, কি হইবে মিথ্যা কাল নাশি? উৎকণ্ঠিত দেবগণ, যাও যাও। যেতেছ চলিয়া, যেতেছ চলিয়া, সকলই সমাপ্ত হল দু কথা বলিয়া। 10 বর্ষ পরে এ কি বিদায়! দেবযানী, কি আমার অপরাধ? হায় সুন্দরী অরণ্য ভূমি সহস্র বৎসর দিয়েছে বল্লভ ছায়া। পল্লব মর্মর শুনাইছে বিহঙ্গ কুজন। তারে আজি এতই সহজে ছেড়ে যাবে? তুমি শুধু চলে যাবে সহস্র অধরে নিশান্তের সুখ স্বপ্ন সম। দেবযানী, এই বনভূমিরে আমি মাতৃভূমি মানি। হেথা মোর নবজন্ম লাভ, এরপরে নাহি মোর অনাদর। চিরপ্রীতি ভরে চিরদিন করিব স্মরণ। দেখো দেখো সখা, এই সেই বটতল যেথা তুমি প্রতি দিবসেই গোধন চড়াতে এসে পড়িতে ঘুমাই। মধ্যাহ্নের খর তাপে তব ক্লান্ত কায়ে অতিথি বৎসল তরু দীর্ঘ ছায়াখানি দিত বিছাইয়া। মনে পড়ে কত না দিন রাতে আমি ছিলে তোমার খেলার সাথী। মনে
যেও সখা, তবু তবু কিছুক্ষণ পরিচিত তরুতলে বসু শেষবার। 2 দণ্ড থেকে যাও, সে বিলম্বে তব স্বর্গের হবে না কোনো ক্ষতি। ওগো বনস্পতি, আশ্রিত জনের বন্ধু, করি নমস্কার। কত পান্থ বসিবেক ছায়ায় তোমার, কত ছাত্র কতদিন আমার মতন প্রচ্ছন্ন প্রচ্ছায় তলে নীরব নির্জন তৃণা শুনে পতঙ্গের মৃদুগুঞ্জস্বরে করিবেক অধ্যয়ন। ওগো, তারই মাঝে এই পুরনো বন্ধু যেন স্মরণে বিরাজে। মনে রেখো সখা, মনে রেখো আমাদের হোমধেনুটিরে, স্বর্গসুধা পান করে সে পুণ্য গাভীরে ভুলো না গরবে। সুধা হতে সুধাময় দুগ্ধ তার, দেখে তারে পাপক্ষয় হয়। মাতৃরূপা শান্তি স্বরূপিণী, শুভ্রকান্তি পয়স্বিনী, না মানিয়া ক্ষুধা তৃষ্ণা শ্রান্তি তারে করিয়াছি সেবা। আর মনে রেখো আমাদের কলসোনা স্রোতস্বিনী বেনুমতিরে। চঞ্চল প্রাণ
কুসুমিত কুঞ্জ দিয়ে মধুকণ্ঠে আনন্দিত কলগান নিয়ে আসিছে আসিছে শুশ্রূষা বহি গ্রাম্য বধূ সম সদা ক্ষিপ্রগতি প্রবাস সঙ্গিনী মম নিত্য শুভব্রতা। হায় বন্ধু, এই প্রবাসে আর কোনো সহচরী ছিল তব পাশে? পরগৃহ বাস ও দুঃখ ভুলাবার তরে যত্ন তার ছিল মনে রাত্রি দিন ধরে। হায় হায় রে দুরাশা, চিরজীবনের সনে তার নাম গাঁথা হয়ে গেছে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজেছে তাহার তাল শিখো তোমার চরণ মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে। মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতের রাখি তোমার কনক কঙ্কনে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমারও লতার একটি মুকুল ভুলিয়া তুলিয়া রেখো তোমার অলক বন্ধনে। আমারও স্মরণ শুভ সিন্দুরে একটি বিন্দু এগো তোমার ললাট চন্দনে। আমারও মনের মোহের মাধুরী মাখিয়া রাখিয়া দিও তোমার অঙ্গ সৌরভে। আমারও আকুল জীবন মরণ টুটিয়া লুটিয়া নিও তোমার অতুল গৌরবে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আছে মনে সখা, যেদিন প্রথম তুমি আসিলে হেথায় কিশোর ব্রাহ্মণ, তরুণ অরুণ প্রায় গৌরবর্ণ তনুখানি, স্নিগ্ধ দীপ্তি ঢালা চন্দনে চর্চিত ভাল, কণ্ঠে পুষ্পমালা, পরিহিত পট্টবাস, অধরে নয়নে প্রসন্ন সরল হাসি। হোথা হোথা পুষ্পবনে দাঁড়ালে আসিয়া। আর তুমি সদ্য স্নান করে দীর্ঘ আর্দ্র কেশচালে নবশুক্লাম্বরে যদি স্নাত মূর্তিমতী উষা হাতে সাজি একাকী তুলিতেছিলে নবপুষ্পরাজি পূজারও লাগিয়া। কহিনু করি বিনতি তোমারে সাজে না শ্রম, দেহ
দেহ অনুমতি, ফুল তুলে দিব দেবী। আমি সবিস্ময়ে সবিস্ময়ে সেইখানে শুধানো তোমার পরিচয়। বিনয়ে কহিলে, আসিয়াছি তব দ্বারে, তোমার পিতার কাছে শিষ্য হইবারে। আমি বৃহস্পতি সুত কচ। শঙ্কা ছিল মনে, পাছে দানবের গুরু স্বর্গের ব্রাহ্মণে দেন ফিরাইয়া। আমি গেনু তার কাছে, হাসিয়া কহিনু, পিতা ভিক্ষা এক আছে চরণে তোমার। স্নেহে বসাইয়া পাশে শিরে মোড় দিয়ে হাত শান্ত মৃদুভাষে কহিলেন, কিছু নাহি, অদেও তোমারে। কহিলাম, বৃহস্পতি পুত্র তব দ্বারে এসেছেন, শিষ্য করি লহ তুমি তারে, এই মিনতি। সে আজকে হলো কত কাল, তবু তবু মনে হয় যেন সেদিন সকাল। ঈর্ষা ভরে তিনবার দৈত্যগণ মোরে করিয়াছে বধ। তুমি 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 দেবী দয়া করে ফিরায় দিয়েছ মোর প্রাণ। সেই কথা হৃদয়ে জাগায় রবে চিরকৃতজ্ঞতা। কৃতজ্ঞতা? কৃতজ্ঞতা? ভুলে যেও কোনো দুঃখ নাই। উপকার যা করেছি হয়ে যাক ছাই, নাহি চাহি দান প্রতিদান। কিন্তু সুখস্মৃতি নাহি কিছু মনে। যদি আনন্দের গীতি কোনো দিন বেজে থাকে অন্তরে বাহিরে, যদি কোনো সন্ধ্যাবেলা বেনুমতি তীরে অধ্যয়ন অবসরে বসে পুষ্প বনে অপূর্ব পুলক রাশি জেগে থাকে মনে, ফুলের সৌরভ সম হৃদয় উচ্ছ্বাস ব্যক্ত করে দিয়ে থাকে সায়ান্ন আকাশ ফুটন্ত নিকুঞ্জ তল, সেই সুখ কথা মনে রেখো। কৃতজ্ঞতা দূর হয়ে যায়, কৃতজ্ঞতা। যদি সখা হে থাকে গে থাকে গান, চিত্তে যাহা দিয়েছিল সুখ, পরিধান করে থাকে কোনো দিন হেন বস্ত্রখানি, যাহা দেখে মনে তব প্রশংসার বাণী জেগেছিল। ভেবেছিলে প্রসন্ন অন্তর তৃপ্ত চোখে, হাজিরে দেখাই সুন্দর। সেই কথা মনে করো অবসরক্ষণে সুখ স্বর্গধামে। ভেবে দেখো একবার, কত উষা, কত জ্যোৎস্না, কত অন্ধকার পুষ্পগন্ধ ঘন অমানিসা এই বনে গেছে মিশে সুখে দুঃখে তোমার জীবনে। তারই মাঝে হেন প্রাত, হেন সন্ধ্যাবেলা, হেন মুগ্ধ রাত্রি, হেন হৃদয়ের খেলা, হেন সুখ, হেন মুখ দেয় নাই দেখা, যাহা মনে আঁকা রবে চিরচিত্র রেখা, চিররাত্রি চিরদিন। শুধু উপকার, শোভা নহে, প্রীতি নহে, কিছু নহে আর, শুধু উপকার। আর যাহা আছে তাহা প্রকাশের নয় সুখী, বহে যাহা মর্ম মাঝে রক্তময়, বাহিরে তা কেমনে দেখাবো? দেখাতে পারিনি কেন প্রাণ, খুলে গো
পারিনি কেন প্রাণ, কেন বুঝাতে পারিনে হৃদয় বেদনা দেখাতে পারিনে কেন প্রাণ। কেমন এসে হেসে চলে যায় কোন প্রাণে ফিরেও না যায়। কেমন এসে হেসে চলে যায় কোন প্রাণে ফিরেও না যায়। এত সাধু এত প্রেম করিও অপমান দেখাতে পারিনে কেন প্রাণ। জানি সখে, তোমার হৃদয় মোর হৃদয় আলোকে চোখেতে দেখেছি কতবার, শুধু যেন চক্ষের পলকপাতে। তাই আছে হেন স্পর্ধা রমণীর। থাকো তবে, থাকো তবে, যেও না গো, সুখ নাই যশের গৌরবে। হেথা বেনুমতি তীরে মোরা দুইজন অভিনব স্বর্গলোক করিব সৃজন। হে নির্জন বনুচ্ছায়ের সাথে মিশাইয়া নিভৃত বিশ্রদ্ধ মুগ্ধ দুইখানি হিয়া নিখিল বিস্তৃত। হোগো বন্ধু, আমি জানি রহস্য তোমার। নহে নহে দেবযানী। নহে নহে, মিথ্যা প্রবঞ্চনা। দেখি নাই আমি মন তব। জানো নাকি প্রেম অন্তর্যামী? ধরা পড়িয়াছ বন্ধু, বন্দি তুমি তাই মোর কাছে। এ বন্ধন নারিবে কাটিতে। ইন্দ্র আর তব ইন্দ্র নহে। শুচিস্মিতে, সহস্র বৎসর ধরি এ দৈত্যপুরীতে এরই লাগি করেছি সাধনা। কেন নহে, কেন নহে? বিদ্যারি লাগিয়া লোক দুঃখ সহে এ জগতে। করেনি কি রমণীর লাগি কোনো নর মহাতপ? বিদ্যাই দুর্লভ শুধু, প্রেম কি হেথায় এতই সুলভ? সহস্র বৎসর ধরে সাধনা করেছ তুমি কি ধনের তরে, আপনি জানো না তাহা? বিদ্যা এক ধারে, আমি এক ধারে। কভু মোরে কভু তারে চেয়েছ সৌধ সুখে। তব অনিশ্চিত মন দুহারেই করিয়াছে যত্নে আরাধন সঙ্গোপনে। আজ মোরা দুহে এক দিনে আসিয়াছি ধরা দিতে। লহ লহ সখা চিনে যারে চাও, বলো যদি সরল সাহসে বিদ্যায় নাহিক সুখ, নাই সুখ যশে। দেবযানী, তুমি তুমি শুধু সিদ্ধি মূর্তিমতী। তোমারই করিনু বরণ, তোমারই করিনু বরণ। নাহি ক্ষতি, নাহি কোনো লজ্জা থাকি। রমণীর মন সহস্র বৎসেরই সখা সাধনার ধন। দেব সন্নিধানে শুভে করেছেন পণ, মহাসঞ্জীবনী বিদ্যা করি উপার্জন। দেবলোকে ফিরে যাব এসেছিল তাই। সেই পণ মনে মোর জেগেছে সদাই। পূর্ণ সেই প্রতিজ্ঞা আমার, চরিতার্থ এতকাল পরে এই জীবন। কোনো স্বার্থ করি না কামনা আছে। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। আকাশে আকাশে আছিল ছড়ানো তোমারও হাসি।
দিবসের তুলনা ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুলো ডোরে বাঁধা ঝুলনা। যেতে যেতে পথে পূর্ণিমার রাতে চাঁদ উঠেছিল গগনে। দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহালগনে। চাঁদ উঠেছিল গগনে। এখন আমার বেলা নাহিয়ার, বহিব একাকী বিরহের ভার। বাঁধিনু যে রাখি পরাণে তোমার, সে রাখি খুলো না, খুলো না, ভুলো না, ভুলো না, ভুলো। ঠিক মিথ্যাভাষী, শুধু বিদ্যা চেয়েছিলে। গুরুগৃহে আসি, শুধু ছাত্ররূপে তুমি আছিলে। নির্জনে শাস্ত্রগ্রন্থে রাখি আঁখি, রত অধ্যয়নে অহরহ। উদাসীন আর সবে পরে ছাড়ি অধ্যয়নশালা, বনে বনান্তরে ফিরিত পুষ্পের তরে। গাঁথি মাল্যখানি সহাস্য প্রফুল্ল মুখে, কেন দিতে আনি এ বিদ্যাহীনারে? এই কি কঠোর ব্রত? এই তপ ব্যবহার বিদ্যার্থীর মতো? প্রভাতে রইতে অধ্যয়নে আমি আসি, শূন্য সাজি হাতে লয়ে দাঁড়াতেম হাসি। তুমি কেন কেন গ্রন্থ রাখি উঠিয়া আসিতে? প্রফুল্ল শিশির সিক্ত কুসুম রাশিতে করিতে আমার পূজা। অপরাহ্নকালে জল সেক করিতাম তরু আলো আলো। আমার হেরিয়া শ্রান্ত, কেন কেন দয়া করে দিতে জল তুলে? কেন পাঠ পরিহরি পালন করিতে মোর মৃগ শিশুটিকে? স্বর্গ হতে যে সঙ্গীত এসেছিলে শিখে, কেন তাহা শোনাইতে? সন্ধ্যাবেলা যাবে নদী তীরে, অন্ধকার নামিত নীরবে। প্রেমনত নয়নের স্নিগ্ধ ছায়ার সম দীর্ঘ পল্লবের মতো। আমার হৃদয় বিদ্যা নিতে এসে কেন করিলে হরণ স্বর্গের চাতুরি জালে? বুঝেছি, বুঝেছি এখন। আমারে করিয়া বশ পিতার হৃদয়ে চেয়েছিলে বসিবারে। কৃতকার্য হয়ে হাত যাবে মোরে কিছু দিয়ে কৃতজ্ঞতা। লব্ধ মনোরথ অর্থেই রাজোদ্দারে যথা দাড়ি হস্তে দিয়ে যায় মুদ্রা দুই চারি মনের সন্তোষে। অভিমানিনী নারী, সত্য শুনে কি হইবে সুখ? ধর্ম জানে প্রতারণা করি নাই, অকপট প্রাণে আনন্দ অন্তরে তব সাধিয়া সন্তোষ। সেবিয়া তোমারে যদি করে থাকি দোষ, তার শাস্তি দিতেছেন বিধি। ছিল মনে, ছিল মনে কব না সে কথা। বলো, বলো কি হইবে জেনে? ত্রিভুবনে কারো যাহে নাই উপকার, একমাত্র একমাত্র শুধু যাহা নিতান্ত আমার আপনার কথা। ভালোবাসি কিনা আজ সে তর্কে কি ফল? আমার যা আছে কাজ সে আমি সাধিব। স্বর্গ আর স্বর্গ বলে যদি মনে নাহি লাগে, দূর বনতলে যদি ঘুরে মরে চিত্ত বিদ্ধ মৃগ সম, চিরতৃষ্ণা লেগে থাকে দগ্ধ প্রাণে মম সর্বকার্য মাঝে, তবু তবু চলে যেতে হবে
সুখ শূন্য সেই স্বর্গধামে। দেব সবে এই সঞ্জীবনী বিদ্যা করিয়া প্রধান, নূতন দেবত্ব দিয়া তবে মোর প্রাণ সার্থক হইবে। তার পূর্বে নাহি মানি আপনার সুখ। ক্ষম মোরে দেব জানি, ক্ষম অপরাধ। ক্ষমা ক্ষমা কথা মনে মোর করেছ এ নারী চিত্ত কুলিশ কঠোর হে ব্রাহ্মণ। তুমি চলে যাবে স্বর্গলোকে সগৌরবে, আপনার কর্তব্য পুলকে সর্বদুঃখ শোক করি দূর পরাহত। আমার কি আছে কাজ, কি আমার ব্রত? আমার এ প্রতিহত নিষ্ফল জীবনে কি রহিল, কিসের গৌরব? এই বনে বসে রব নত শিরে নিঃসঙ্গ একাকী লক্ষ্যহীন। যেদিকে ফিরাইব আঁখি সহস্র স্মৃতির কাটা বিধিবে নিষ্ঠুর, লুকায়ে বক্ষের তলে লজ্জা অতি ক্রূর। বারংবার করিবে দংশন। ঠিক কোথাও দিলে তুমি নির্মম পথে, পশ্চিমোর জীবনের বনচ্ছায়া তলে দণ্ড দুই অবসর কাটাবার ছলে জীবনের সুখগুলি ফুলের মতো ছিন্ন করে নিয়ে মালা করে করেছ গ্রন্থন একখানি সূত্র দিয়ে। যাবার বেলায় সে মালা নিলে না গলে, পরম হেলায় সেই সূক্ষ্ম সূত্রখানি দুই ভাগ করে ছিঁড়ে দিয়ে গেলে। লুটাইল দুলি পরে এ প্রাণের সমস্ত মহিমা। তোমা পরে এই মোর অভিশাপ। যে বিদ্যার তরে মোরে করো অবহেলা, সে বিদ্যা তোমার সম্পূর্ণ হবে না বশ। তুমি শুধু তার ভার বাকি হয়ে রবে, করিবে না ভোগ, শিখাইবে পারিবে না করিতে প্রয়োগ, শিখাইবে পারিবে না করিতে প্রয়োগ, শিখাইবে পারিবে না করিতে প্রয়োগ। আমি পারছি না। আমি বরদিনু দেবী। তুমি সুখী হবে, ভুলে যাবে সর্বগ্লানি বিপুল গৌরবে। তুমি সুখী হবে, তোমা পরে এই মোর অভিশাপ। তোমা পরে মোর অভিশাপ। মোর অভিশাপ। তোমা পরে মোর অভিশাপ।